লন আমরা ছোটবেলার একটা খেলা খেলি। এখন কি খেলার বয়স? আগের মতন কি খেলতে পারো? বয়স দিয়ে কি হইব বুঝছেন নি? ছোটবেলার খেলার মজাই আলাদা। লন খেলা খান শুরু করি। দেখ আমাদের দেখাইতেছি কেমনি খেলিতে। ছোটবেলায় খেলা খান মনে আছে না? আমি হাত রাখিতে বুঝছেন নি? হাত কান রাখিয়ে যেমন এই করে আইয়া এটা কোনো কাম করলে এটা কোনো ব্যাপার না বুঝছেন নি? এটা মাঝে মধ্যে হয়ে যায় আইয়া পরে বুঝছেন নি? আজকে সকালে মনে করলাম থাকবো না বুঝছেন নি? সকালে আবার মনে কর না সব করে মনে কর না মূলা কিনা আছে এই জন্যই তো এই অবস্থা। মূলা খেয়ে সকালে আমার সাথে দেখা করতে আসছে। আচ্ছা যাকে বাদ দেন, আমরা আবার খেলার কাম শুরু করি। আবার যদি এমন হয় আমি আর খেলুম না। না না হইব না, যেটা গেছি গিয়ে এটা বাতাসের লগে গেছি গিয়ে বুঝলেন? এটা বাতাস না। আমি আপনার বিশ্বাস করি না। এমন করছেন, এমন করছেন। বিশ্বাস অবিশ্বাসের তো সেটা হাওয়ার লগে মিশে গেছে বুঝলেন? এটা থাকবো না। আমার আর কোনো মতে বুঝাইতে পারবেন না। আমার হাত ছুঁইলে আপনার বমি করে। আর কি করবো বলতে না, রোগ আছে নিজের। আমার পেট কান ফুলে গেছে আপনার গন্ধ শুকতে শুকতে। কি করি সারা তো থাকতো আর না দেখলে আর ঘুমায় না। থাকতে পারবেন কেমনি? আমার কাছে চাইলে তো আপনি পেট থাকলো হয়। অবশ্য কথা ঠিকই কইছেন। হেড কান হাতলো হয় আর দেখলে মন কেন যেরকম ঘুম কান আরাম হয়। হেড কান হাতলো হয় তো সমস্যা নেই। আমি হাত ধরুন না, আপনি ধরেন, সমস্যা নেই। আচ্ছা আমি দেখাইতাছি কেমনি খেলতে। এমনি হাতটা দিবেন, রাখবেন এই জায়গায়, তারপরে আপনি তো আর লগে লগে আন্ন মারি দিচ্ছেন তো আপনি কোন আরিবির লোক অন্তত দিয়ে আন্নারও রোগ হয়ে গেছে। রোগ হইব না, কার সাথে থাকতে যে দেখতে হইব না? আপনার সাথে থাকা দেখে আমারই অভ্যাসটা হইয়া গেছে। কিছু খাওয়া আমার পকেট ফাঁকা লিখে লিয়া ফোন দিয়া কি বলছো? কিছু না, শোনো এবার স্পেশাল বাবা হাতে খুব সুন্দর চা বানায় বুঝছো? আমরা দুইখান চা খাবো না, কফি খাবো। কফি খাইবো? শোনো মামার হাতে অনেক সুন্দর স্পেশাল চা বানায় বুঝছো? খাইয়াই দেখো একবার, ভালো লাগবে। সত্যি বলছো? খাইয়াই দেখো না। আচ্ছা মামা যখন এত করে বলছো তাহলে দেও এক কাপ চাই খাই। এই মামা আমারে দুইখান চা দেন। দুইখান চা কইছি দেওয়ার লিগা। তুমি একখান চা নিয়ে এসে কি লিগা? হ্যাঁ আরেকটা নিয়ে আসো, যাও। নাও তুমি এটা খাও, আমারটা সুগানি খাও। আমার বাবা দিয়া মারা দেখাতে কি করে? দুই কাপ চা কথা কইছি, ঠিক আছে? তুমি এক কাপ চা নিয়ে আইছো কেন? এখন দুই কাপ নিয়ে আইছো কি করে? কি করে? কি করে? দেখছো কইছিলাম না মামার হাতে চা খুব মজা না? ঠিক আছে তাহলে ফোনে কথা হবে, আমি চলে যাই। ভাবছিলাম অনেক কিছু খাবো, শালা আমার এক কাপ চা খাবাইছে, ভালো লাগে না। শালার সাথে আর কথা বলুন না। কি করে? শুনো তোমার না আমি মেলা দিন হয়েছে আমার একটা মনের চাপা কথা বলতে চাইতাছি। দাঁড়ান আন্নের কথা পরে শুনু, আর একটা কথা শুনেন। কি দিয়ে খাইছেন? শুনো বেশি কিছু দেখতে খাইয়াই নাই, আজকে আমার বাপে বড় বড় দেখা মূলা কিনছে বুঝছো? মূলা দিয়ে সুন্দর করে খাইয়াইছি। হইছে প্রতিদিন না সাফা কথা কইতে জ্ঞান হ্যাঁ তুলিয়ে দিয়া দাও। না না শোনা আজকে তোমার ফ্যান ফুলাইতে আসিলে আমার মনে সাফা কথা তোমার একটা বলি দিবি। কি কথা? আমার লজ্জা করতেছে বুঝছো? আজকে তো বলতেই চাইতাছি কিন্তু মন পর্যন্ত আসতেছে না। আজকে আবার মনটা শোনো তোমার হাতটা একটু দাও।
কি করবো শোনা, সকালে মোল্লা দিয়ে ভাত খেয়েছি, এর লিগে মনে করো খায়া করছি। All my friends are toxic, all ambitionless, so rude and always negative.